আমাদের এই আস্তাবল ময়দানে প্রথমবারের মতো ডগ কার্নিভাল তারা আয়োজন করার জন্য। এবং আমার বিশ্বাস এই কার্নিভালের মাধ্যমে আমাদের রাজ্যের সমস্ত কুকুর প্রেমী যারা আছেন তারা অনেক বেশি উৎসাহিত হবেন, এবং কুকুর যারা পালছেন বাড়িতে তারাও অনেক বেশি উৎসাহিত হবেন। এবং বিশেষ করে আমার মনে আমাদের যারা মানে গৃহপালিত পশুদের অন্যতম বন্ধু কুকুর, তারাও তাদের প্রতি অনেক বেশি সম্মান প্রদর্শন করার মতো এই কাজ হবে। তো আমি সব মিলিয়ে অনুষ্ঠানে এসে সত্যি আনন্দিত এবং আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের মাধ্যমে সবাইকে আশ্বস্ত করতে চাই, দপ্তরের পক্ষ থেকে যে রকমের সহযোগিতা কুকুরদের সুরক্ষার জন্য বা তাদের রক্ষণাবেক্ষণের জন্য প্রয়োজন, সেটা আমরা নিশ্চিত আগামী দিনে তাদের জন্য প্রোভাইড করবো এবং আমাদের দপ্তরের পক্ষ থেকে এক্সটেন্ড করা হবে। এবং এর চাইতে বিশেষ যেটা আকর্ষণ, আমাদের বিএসএফের পক্ষ থেকে এখানে তারা একটা এক্সিবিশন করেছেন। বিএসএফ বিভিন্নভাবে কুকুরদের যে ট্রেনিং দিয়েছে, এক্সপার্টাইজ যে তৈরি করেছে, সেটা আমাদের সামনে তারা তুলে ধরেছেন। আমাদের পুলিশ প্রশাসনের পক্ষ থেকে, ফায়ার সার্ভিস ডিপার্টমেন্টের পক্ষ থেকে তারাও এক্সিবিশন করেছেন এখানে। তো সব মিলিয়ে আমাদের কাছে একটা মানে সুন্দর প্যাকেজ আমাদের দেখার সুযোগ হয়েছে।